তাওয়াক্কুল শব্দটি আমরা তো শুনেই থাকি, বলেও থাকি, কিন্তু এর অর্থ কি আমরা কি তা জানি? আল্লাহর ইচ্ছা ছাড়া কোনো কিছুই হতে পারে না, এই বিশ্বাস রাখা ঈমানের অংশ। যেহেতু তার ইচ্ছা ব্যতীত কোনো কিছু হতে পারে না, তাই শরিয়াতের নিয়ম অনুযায়ী যে কোনো চেষ্টা তদবির গ্রহণ করার পর কামিয়াবির জন্য মনে মনে আল্লাহর উপর ভরসা রাখতে হবে। এরূপ ভরসা রাখাকে বলা হয় তাওয়াক্কুল। এটা কি? কোনটা? সরষে ফুল নাকি? হ্যাঁ, সরিষা ফুল। নিয়ে আমি নাও।